এটা হলো UBON SP-6680 একটি ওয়্যারলেস ব্লুটুথ স্পিকার। আর এই ভিডিওতে থাকছে এই স্পিকারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো প্যাকেজিং ওভারভিউর কথা যদি বলা যায় তো একদম সামনে কিন্তু আপনারা পাচ্ছেন UBON এর ব্র্যান্ডিং এবং মডেল নাম্বার পাচ্ছেন SP-6680। এছাড়া বক্সে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু ডিটেলস এবং ইনফরমেশন। টোটাল 4টি কালার অপশন আপনারা এই স্পিকারটিকে পারচেস করতে পারছেন। তো এখানে আমি ব্লু কালার অপশনটি চুজ করেছি। এমআরপির কথা যদি বলা যায় তো বক্সে আপনারা এমআরপি পাবেন 2499 টাকা, কিন্তু এই স্পিকারটা আপনারা ফ্লিপকার্ট থেকে কিনতে পারবেন মাত্র 1399 টাকায়, অর্থাৎ 1400 টাকার মধ্যে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পারচেস করতে পারছেন। তো এরপর স্পিকারটি আনবক্স করা যাক। তো এরকম একটা বক্স প্যাকেটিং এর সময় কিন্তু আপনারা পাচ্ছেন UBON SP-6680 এই স্পিকারটি। তো এরকম একটা হোয়াইট বক্স আপনারা পাবেন এবং বক্সের মধ্যে কিন্তু প্রথমেই পেয়ে যাবেন আপনারা একটি স্পিকার, অর্থাৎ UBON SP-6680। তো স্পিকারটিকে আমি রাখছি সাইডে, বক্সের মধ্যে দেখে নেবো আর কি আছে। তো এখানে আপনারা পাচ্ছেন টোটাল 2টি কেবিল, একটি পাচ্ছেন অক্সিলারি কেবিল বা অক্স কেবিল এবং তার সঙ্গে থাকছে একটি 5 ভোল্টের নর্মাল USB চার্জিং কেবিল। কেবিল কোয়ালিটিগুলি আপনারা পাবেন সম্পূর্ণ নর্মাল কোয়ালিটির সঙ্গে। এছাড়া বক্সের মধ্যে আপনারা পাচ্ছেন কিছু ডকুমেন্টারি। তো এখানে আপনারা পাচ্ছেন একটি UBON SP-6680 ইউজার ম্যানুয়াল বা UBON এর একটি বুক বলা যেতে পারে। তো এখানে আপনারা পেয়ে যাবেন সমস্ত ডিটেলস এবং পাচ্ছেন একটি ক্র্যাশ কার্ড। তো এই ক্র্যাশ কার্ডটি আপনারা স্ক্যান করলে প্রাইজ জিততে পারেন। সো এরপর আমি আসছি একদম স্পিকারটিতে। সো হিয়ার ইজ দ্য ব্র্যান্ড নিউ UBON SP-6680 সম্পূর্ণই ব্লু কালারের সঙ্গে এবং স্পিকারটি কিন্তু বেশ কম্প্যাক্টের সঙ্গে আপনারা পাচ্ছেন। তো এবারে দেখে নেওয়া যাক এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউ। তো একদম সামনে কিন্তু আপনারা পাচ্ছেন একটি UBON এর ব্র্যান্ডিং। এছাড়া একদম সামনে থাকছে ডুয়েল স্পিকার এবং ডুয়েল ডিভার্সের সঙ্গে এবং স্পিকার প্রোটেকশন হিসাবে থাকছে সম্পূর্ণই ব্লু কালারের ফেব্রিক ফিনিশ প্রোটেকশন। স্পিকারটির একদম উপরে থাকছে UBON এর ব্র্যান্ডিং, অর্থাৎ UBON এর লোগো। এছাড়া থাকছে টোটাল 4টি বাটন। তো একদম ফার্স্টে থাকছে একটি মোড বাটন। তো এই স্পিকারটিতে থাকছে ব্লুটুথ মোড, অক্স মোড, টিএফ কার্ডের মতো বেশ কিছু মোড। তো এই বাটনটির মাধ্যমে কিন্তু আপনারা বিভিন্ন মোডসকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। এরপর থাকছে একটি ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন। তো মিউজিক চলাকালীন সময় আপনারা এই বাটনটির মাধ্যমে প্রিভিয়াস ট্র্যাকে যেতে পারেন এবং এই স্পিকারটির ভলিউমকে ডিক্রিজ করতে পারেন, অর্থাৎ কমাতে পারেন। এবং এরপর পাচ্ছেন একটি ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন। তো এই বাটনটির মাধ্যমে আপনারা মিউজিক চলাকালীন সময় নেক্সট ট্র্যাকে যেতে পারেন এবং স্পিকারটির ভলিউমকে ইনক্রিজ করতে পারেন, অর্থাৎ বাড়াতে পারেন। এবং সব শেষে থাকছে একটি প্লে পাস বাটন এবং তার সঙ্গে থাকছে কল অ্যাকসেপ্ট এবং কল রিজেক্টের বাটন। তো এই বাটনটির মাধ্যমে আপনারা মিউজিক চলাকালীন সময় স্পিকারটিকে প্লে পজ করতে পারেন এবং যে কোনো ইনকামিং কলকে অ্যাকসেপ্ট এবং রিজেক্ট করতে পারেন এই বাটনটির মাধ্যমে। এছাড়াও একদম টপে থাকছে এরকম একটা ফ্রেশ ডিজাইনের সঙ্গে এবং এখানে পাচ্ছেন আপনারা একটি UBON এর ব্র্যান্ডিং এবং UBON এর ব্র্যান্ডিংটা একদম উপরে থাকার জন্য কিন্তু স্পিকারটি বেশ একটা অ্যাট্রাকটিভ লুকের সঙ্গে কিন্তু আপনারা পাবেন। স্পিকারটির একদম ব্যাক সাইডে থাকছে সমস্ত পোর্টসগুলি। তো একদম ফার্স্টে থাকছে কিন্তু একটি অফ অন বাটন। তো এই বাটনটির মাধ্যমে আপনারা স্পিকারটির পাওয়ারকে অন অফ করতে পারেন। এরপর থাকছে একটি টিএফ কার্ড স্লট বা মাইক্রোএসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই স্পিকারটিতে ইউজ করতে পারেন এবং তার ঠিক নিচেই থাকছে একটি USB স্লট। এরপরেই থাকছে একটি অক্স পোর্ট বা অক্সিলারি পোর্ট এবং সব শেষে থাকছে একটি DC 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট এবং তার সঙ্গেই থাকছে একটি চার্জিং LED ইন্ডিকেটর এবং স্পিকারটির একদম নিচে থাকছে 2টি স্ট্যান্ড এবং বেশ কিছু ডিটেলস। বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো সম্পূর্ণ স্পিকারটি কিন্তু আপনারা পাচ্ছেন হার্ড ABS প্লাস্টিকের সঙ্গে এবং পাচ্ছেন একটি ম্যাট ব্লু ফিনিশের সঙ্গে। তো ম্যাট ফিনিশ হওয়ার জন্য কিন্তু স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ খুব সহজে আসবে না বললেই চলে। তো সেদিক থেকে কিন্তু UBON SP-6680 স্পিকারটি যথেষ্ট বেটার বিল্ড কোয়ালিটির সঙ্গে আপনারা পাবেন। তো 900 গ্রাম থেকে 1000 গ্রামের মধ্যে কিন্তু আপনারা স্পিকারটির ওয়েটটাকে পাবেন এবং পাচ্ছেন একটা সম্পূর্ণ কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে। তো স্পিকারটি আমার এখন হাতে আছে, তো আমি বুঝতে পারছি বেশ একটা কম্প্যাক্ট স্পিকার কিন্তু আমার হাতে আছে এবং বিল্ড কোয়ালিটি কিন্তু স্পিকারটির নো ডাউট বেটার আপনারা পাবেন এবং এরকম একটা হেড টার্নিং ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাচ্ছেন। তো ওভারঅল ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি স্পিকারটির নো ডাউট ভালো, যথেষ্ট বেটার বিল্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা UBON SP-6680 এই স্পিকারটিকে পাবেন। তো স্পেশালি স্পিকারটির বিল্ড কোয়ালিটিটা কিন্তু আমার জবরদস্ত বলে মনে হয়েছে। এটা সম্পূর্ণই 100 একটি স্পিকার বলা যেতে পারে এবং একদমই একটা পোর্টেবিলিটি তো আছে স্পিকারটিতে। তো পোর্টেবল হওয়ার জন্য কিন্তু স্পিকারটিকে আপনারা খুব সহজে ক্যারি করতে পারেন এবং আউটডোরে ইউজ করতে পারেন কিন্তু UBON SP-6680 স্পিকারটি। তো
এই স্পিকারটির আউটপুট পাওয়ার থাকছে 5 ওয়াট। নিজের চোখকেই বিশ্বাস করতে পারেনি যে এটা একটি 5 ওয়াটের স্পিকার, বাট এটি একটি 5 ওয়াটের ব্লুটুথ স্পিকার। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ব্লুটুথ ভার্সন 5.0 প্লাস ইডিআর এর সঙ্গে। তো ব্লুটুথ ভার্সন কিন্তু যথেষ্ট আপডেটের সঙ্গে আপনারা পাচ্ছেন। স্পিকারটিতে থাকছে ওয়্যারলেস রেঞ্জ 10 মিটারের সঙ্গে। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন TWS কানেক্টিভিটি অর্থাৎ ট্রু ওয়্যারলেস স্টেরিও ফিচার্স। তো এই ফিচার্সের মাধ্যমে আপনারা দুটি সেম স্পিকারকে একসঙ্গে কানেক্ট করে ইউজ করতে পারেন। স্পিকারটির কনফিগারেশন আপনারা পাচ্ছেন মোনো চ্যানেলের সঙ্গে। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ট 2400 mAh এর ব্যাটারি অর্থাৎ 2400 mAh ইনবিল্ট ব্যাটারি কিন্তু আপনারা পাচ্ছেন UBON SP-6680 স্পিকারটিতে। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন চার্জিং টাইম 2 থেকে 2.5 ঘন্টা মতো এবং প্লেব্যাক টাইম আপনারা পাচ্ছেন 4 ঘন্টা মতো। তো এটা নট ব্যাড, যথেষ্টই গ্রেট একটা ব্যাটারি ব্যাকআপ এবং প্লেব্যাক টাইমের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাচ্ছেন। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ডুয়েল ডাইনামিক ডিভার্সের সঙ্গে। এছাড়া স্পিকারটিতে আপনারা পাচ্ছেন মাল্টিপল কানেক্টিভিটি মোড, যেমন ব্লুটুথ মোড, অক্স মোড, টিএফ কার্ডবোর্ডের মতো বেশ কিছু কানেক্টিভিটি মোডস কিন্তু আপনারা এই স্পিকারটিতে পাচ্ছেন। তো আমি অলরেডি স্পিকারটির পাওয়ার অন করে দিয়েছি এবং পাওয়ার অন করার পরে স্পিকারটির একদম ব্যাক সাইডে আপনারা পাবেন এরকম একটি ব্লু কালারের এলইডি ইন্ডিকেটর। তো আমি স্পিকারটির ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি এবং কানেক্ট করার সময় আমি দেখলাম স্পিকারটির পেয়ারিং স্পিড কিন্তু যথেষ্টই ফাস্ট। সো এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করব, আর আপনারা চাইলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এটা আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে এটা 5 ওয়াটের একটি স্পিকারটির আমি সাউন্ড কোয়ালিটি চেক করলাম। তো স্পিকারটিতে কিন্তু আপনারা পাচ্ছেন জবরদস্ত সাউন্ড কোয়ালিটির সঙ্গে। তো 5 ওয়াটের এটি একটি স্পিকার হলো যথেষ্ট লাউডের সঙ্গে আপনারা পাবেন এবং পাবেন ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং পাবেন ডিপ ব্যাসের সঙ্গে। তো স্পিকারটি আমি আউটডোরেও ইউজ করেছি। তো আউটডোরে আর ইনডোরের সাউন্ডের মধ্যে কিন্তু খুব একটা ডিফারেন্ট আপনারা পাবেন না। তো বাইরের সাউন্ড কোয়ালিটিও কিন্তু যথেষ্ট হাইফাইয়ের সঙ্গে আপনারা পাবেন। তো স্পিকারটিতে ইনরুমে যখন আপনারা ইউজ করবেন তখন যেরকম ব্যাস এবং সাউন্ড এক্সপিরিয়েন্স আপনারা পাবেন, আউটডোরে অর্থাৎ বাইরে যখন আপনারা স্পিকারটি ইউজ করবেন সেখানেও কিন্তু যথেষ্টই লাউড, ক্লিয়ার এবং ব্যাসের সঙ্গে আপনারা এই স্পিকারটিকে পাবেন। তো মাত্র 5 ওয়াটের স্পিকার বলে কিন্তু এই স্পিকারটিকে একদমই অ্যাভয়েড করবেন না। এটা কিন্তু জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা স্পিকারটি কিন্তু আপনারা যথেষ্ট আপডেটের সঙ্গে পাচ্ছেন। এছাড়া থাকছে স্পিকারটিতে 2400 mAh এর ব্যাটারি এবং পাচ্ছেন একটি UBON-এর মতো ট্রাস্টেড ব্র্যান্ড। তো সব কিছু মিলিয়ে স্পিকারটি কিন্তু যথেষ্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার এবং 1300 থেকে 1400 এই প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা এই স্পিকারটিকে ফ্লিপকার্ট থেকে পারচেস করতে পারবেন। তো আমার কাছে কিন্তু স্পিকারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং স্পেশালি সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো লেগেছে। তো আমার কাছে রয়েছে জিব্রনিক্স জেব অ্যাকশন 50 এই স্পিকারটি। তো এই স্পিকারটি আপনারা পাচ্ছেন 16 ওয়াটের সঙ্গে এবং প্রাইসের কথা যদি বলা যায় তো 1000 থেকে 1200 এই প্রাইসের রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা এই স্পিকারটিকে কিনতে পারবেন। তো জিব্রনিক্স জেব অ্যাকশন 50 এই স্পিকারটি থেকে কিন্তু UBON SP-6680 স্পিকারটির সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট আপডেটের সঙ্গে আপনারা পাবেন এবং বিল্ড কোয়ালিটি কিন্তু এই স্পিকারটির থেকে এই স্পিকারটি অনেকটাই বেটারের সঙ্গে আপনারা পাবেন। তো এই স্পিকারটি লাইট ওয়েট হলেও খুব একটা বেটার বিল্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা পাচ্ছেন না, কিন্তু UBON SP-6680 স্পিকারটির বিল্ড কোয়ালিটি জাস্ট ও মাই গড। সো আপনারা যদি স্পিকারের ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি ভালো লেগে থাকে আপনারা কিন্তু এই স্পিকারটিকে পারচেস করতে পারেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।